তো আপনাদের মধ্যে এমন অনেকেই আমাকে অনেক টাইপের মন্তব্য করেছেন যে সাউন্ড এর সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে একটি ভিডিও করে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে সাউন্ড সম্পর্কে সুন্দর একটি ভিডিও করে দিব, যেটি দেখলে আপনারা যে কোনো টিভির সাউন্ড সমস্যা হোক না কেন অতি সহজে দূর করে নিতে পারবেন। তো কথা না বলে আমি আমার মূল কাজে চলে যাচ্ছি। তো আমরা মনে করেন এটি একটি 2003 আইসি। আমরা এই আইসিটি সাউন্ডের ক্ষেত্রে ব্যবহার করে, যেমন 88, 73, 88, 95 এন বিভিন্ন সার্কিটে এই সাউন্ড আইসি দিয়ে সাউন্ড এর কাজ করে। তো আমরা এখানে পরিচিত হব আমাদের নিচের প্রথম যে নিচের যে ঠ্যাং তিনটি আছে, এ থেকে আমাদের প্রথম ঠ্যাংটি 12 ভোল্ট প্লাস অথবা ভোল্ট প্লাস। তো আমরা প্লাস ভোল্টের ঠ্যাংটি, এবং উপরের দুই ঠ্যাংয়ের একটি ঠ্যাং আমাদের গ্রাউন্ড, GND গ্রাউন্ড ঠ্যাং, এবং আমাদের প্রথম ঠ্যাংটি যেটি প্লাস ভোল্ট, এটি সরাসরি একটু আইসি থেকে একটু দূরে এসে দেখবেন এখানে একটি ফিল্টার ক্যাপাসিটার ব্যবহার করেছে। এটি হতে পারে 15 ভোল্ট, হতে পারে 25 ভোল্ট, হতে পারে 35 ভোল্ট। তো এটি ব্যবহার করে এখান থেকে সরাসরি পজিটিভ যে ভোল্টটি, এটি সরাসরি আমাদের সুপারে থেকে ডায়োড হয়ে যে পজিটিভ ভোল্টটি আসে এই ভোল্টে দিয়ে দিয়েছে, এবং দ্বিতীয় গ্রাউন্ড অংশ আমাদের সুপার থেকে এই ফিল্টারে ঢুকেছে। ঢুকার পর এটি সরাসরি আমাদের ফিল্টার হয়ে আমাদের এখানে একটি 103 পিএফ আছে, পিএফটি ঢুকেছে, এবং এটি গ্রাউন্ড যে অংশটি, এটি সরাসরি আমাদের সাউন্ডের আউট পিনে ঢুকেছে, যেটি থেকে আমরা সাউন্ড আউট করে স্পিকারে নিই। তো এটি দুটি ঠ্যাঙে ঢুকেছে, এবং গ্রাউন্ডটি অপর সাইড দিয়ে এটি প্রবেশ করে আমাদের অডিও আইসির যে মাঝের ঠ্যাংটি, নিচের মাঝখানের যে ঠ্যাংটি, নিচ সাইডের 3 ঠ্যাঙের মাঝের ঠ্যাংটি, এটি আমাদের গ্রাউন্ডে প্রবেশ করে দিয়েছে। তো আমাদের বোল্ট কিভাবে ইন করেছে আমরা আশা করি বুঝতে পেরেছি। তো আমাদের বোল্ট যেভাবে ইন করেছে, এখানে আমাদের প্লাস মাইনাস ভোল্টটি ঢুকে গেছে। তো ঢুকার পর আমরা এখন বুঝবো অপর যেই 3টি ঠ্যাং আছে, এই 3টি ঠ্যাঙের কাজ। তো আমাদের অপর যে ঠ্যাংটি আছে, এটি উপরের যে প্রথম ঠ্যাংটি, 2 ঠ্যাঙের প্রথম ঠ্যাংটি, এটি আমাদের একটি ফিল্টারে প্রবেশ করেছে। ফিল্টারে প্রবেশ করে এটি সরাসরি এখান থেকে আমাদের একটি ফিল্টার দ্বারা হয়ে সরাসরি আমাদের সাউন্ডের পজিটিভ যেই পালসটি আছে, এটি থেকে প্রবেশ করিয়েছে দুটি স্পিকারের কানেক্টরে। তো আমরা এই পজিটিভ ঠ্যাং থেকে আরও একটি ফিল্টার পিএফ ব্যবহার করে, একটি রেজিস্ট্যান্স ব্যবহার করে একটি পিএফ এর সাহায্যে এটি আমরা গ্রাউন্ডে দিয়ে দিয়েছি। তো এইভাবে সার্কিটটির কাজ মূলত করা হয়েছে। আপনারা সার্কিটটি নিয়ে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। তো আমাদের এখানে 3টি ঠ্যাং মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আমাদের প্রথম ঠ্যাং দিয়ে বোল্ট ঢুকিয়েছে, এবং উপরের যে প্রথম ঠ্যাংটি আছে, নিচের 3টি প্রথম ঠ্যাং দিয়ে বোল্ট ঢুকিয়েছে, এবং উপরের যে 2টি ঠ্যাং আছে, এই 2টি লেগ একটি দিয়ে আমাদের সাউন্ডের পজিটিভ বোল্ট কাজ করেছে, যেটি দেখে স্পিকারে কানেকশন যায়। এবং নিচের মাঝখানের যে ঠ্যাংটি, এটি আমাদের গ্রাউন্ড, এবং উপরের দ্বিতীয় যে ঠ্যাংটি রয়েছে, উপরের দ্বিতীয় যে পার্টি, এটি আমাদের সরাসরি এখান থেকে একটু দূরে টেনে এনে আমাদের একটি ফিল্টারে ঢুকিয়ে এটি প্লাস করেছে, এবং এটি কিছু দূর গিয়ে আরও একটি পিএফ দিয়ে সরাসরি সংযোগ করে দিয়েছে, এবং এটি পিএফ এর অপর সাইডের যে ঠ্যাংটি, এটি আবার রেজিস্ট্যান্স হয়ে আমাদের এই পিএফেই চলে গেছে। তো এই পিএফটি চলে যাওয়াতে আমরা এটি
এখান থেকে ঘুরিয়ে আবার আমাদের যে এই সাউন্ডের প্রথম ঠ্যাং একটি রেজিস্ট্যান্স দিয়ে এই ঠ্যাঙে আবার সংযোগ করেছে। তো আমরা মূল কথায় আসি, আমাদের যখন সাউন্ডের সমস্যা হয় তখন আমরা কি কি দেখব। তো আমি প্রথম আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামটি বুঝিয়ে দিচ্ছি, তারপর সাউন্ড কিভাবে সমাধান করবেন এই ভিডিও থেকে বুঝিয়ে দেব। তো আমাদের এখানে যে সাইটের একবারে নিচের ঠ্যাংটি, এটি সরাসরি আমাদের একটি ক্যাপাসিটর হয়ে বা ফিল্টার হয়ে এটি সরাসরি আমাদের এখানে একটি 18-15 আছে, একটি রেজিস্ট্যান্স হয়ে 18-15 প্রথম ঠ্যাঙে ঢুকেছে, এবং এই দিক দিয়ে একটি রেজিস্ট্যান্স হয়ে একটি ফিল্টারের মাধ্যমে আমাদের জঙ্গল আইসিতে সরাসরি প্রবেশ করিয়েছে। তো এটি আমাদের জঙ্গল আইসিতে সাউন্ড সিগন্যালটি প্রবেশ করিয়েছে, এবং এটি যদি কোনো প্রকার সমস্যা হয় তখন আমরা এখানে যেই 18-15 বা 10-15 যেই ট্রানজিস্টার থাকুক না কেন, বেশিরভাগই 18-15 ব্যবহার করে, তো আমরা এই ফিল্টারটি উঠিয়ে দিলে আমাদের সাউন্ড কিন্তু ওকে হয়ে যায়। তো এটি কি ক্ষেত্রে এরকম হয়, আমাদের এই প্রথম ঠ্যাঙের যেই ভোল্টেজগুলো জঙ্গল আইসিতে ঢুকিয়েছে, যেমন এখানে একটি ফিল্টার, এখানে একটি রেজিস্ট্যান্স, এখানে একটি 18-15 ট্রানজিস্টার, এইটা এর ভিতরে যে কোনো একটি পার্সে কোনো প্রকার গোলযোগ সমস্যা দেখা দিলে আমাদের এই সমস্যাটি দেখা দেয়। তখন আমরা এখানে 18-15 যেই রেজিস্ট্যান্স ট্রানজিস্টারটি আছে এটি আমরা উঠে ফেলে দিলে অটোমেটিক সাউন্ডটি ঠিক হয়ে যায়। এটির জন্য আপনার সাউন্ড কমে বাড়ে, দেখা যায় 2-1 মিনিট চলে কিছুক্ষণ সাউন্ড থাকে, আবার কিছুক্ষণ থাকে না, এরকম সমস্যা দেখা দিতে পারে। আবার আমাদের উপরের যেই দ্বিতীয় ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কি দিয়ে আমাদের এই ফিল্টারই প্রবেশ করিয়ে একটি পিএফ হয়ে আমাদের সেম ওই পার্সটিতে ট্রানজিস্টারটিতে পুনরায় সংযোগ করেছে, যে কারণে আমাদের উপরের ঠ্যাং আর আমাদের নিচের ঠ্যাং দুটি কোনো প্রকার সমস্যা দিলে এখানে শর্ট হয়ে যায়, যে কারণে সাউন্ডগুলো সমস্যা দেখা দেয়। তো আমরা সাউন্ডগুলো এভাবে কিন্তু সমাধান করে নিতে পারি, এবং আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে সরাসরি আমাকে কল করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমি যেহেতু ভিডিও করি, ভিডিওর ক্ষেত্রে আমি অনেক সময় ঘাবড়ে যাই বোঝানোর ক্ষেত্রে, আমার কথা তেমন পরিষ্কার হয় না, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি যেহেতু বোঝানোর ক্ষেত্রে এরকম করি তাহলে আমি কাজ কি এরকম করি, আসলে এটা না। যখন আমি প্র্যাকটিক্যালে কাজ করি তখন কাউকে বোঝাতে হয় না, যে কারণে ঘাবড়ানোর কোনো দরকার পড়ে না। তো আমি যখন এখন ভিডিও তৈরি করছি আপনারা দেখেন, সেক্ষেত্রে আমাদের বোঝানোর একটু ঘাবড়ে যাই, যেমন আপনারা কি মাইন্ড করেন এই টাইপের একটি সিচুয়েশন তৈরি হয়, যে কারণে আমার কথা বলতে একটু সমস্যা সংকোচ বোধ করি। তো আমরা আমাদের প্রথম ট্যাঙ্কটি ঢুকেছে 12 ভোল্ট, এবং দ্বিতীয় উপরের যে ট্যাঙ্কটি এটি আমাদের সাউন্ড আইসির পজিটিভ ভোল্ট দিয়েছে। তো তৃতীয় যে ট্যাঙ্ক, যেমন নিচের দিক দিয়ে ধরলে মাঝের ট্যাঙ্কটি এটি গ্রাউন্ড, এবং নিচের প্রথম ট্যাঙ্কটি পজিটিভ, এবং তৃতীয় যে ট্যাঙ্কটি নিচের এটি সরাসরি জঙ্গল আইসিতে চলে গেছে। তো আমাদের এই ট্যাঙ্কের কোনো একটি ভোল্ট যদি কোনো কারণে ড্রপ করে বা কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাউন্ডে বেশিরভাগই সমস্যা দেখা যায়। তো আমার লাইফে আমি বেশিরভাগ সমস্যাই পেয়েছি আমাদের আইসি থেকে যেই সোর্সটি জঙ্গল আইসিতে চলে গেছে এটির মধ্যেই বেশিরভাগ সমস্যা পেয়েছি, যে কারণে সাউন্ড সমস্যা আমি অতি তাড়াতাড়ি দূর করতে পারি। এবং এই যে এখানে যেই 10-18-15 ট্রানজিস্টারটির কথা বলেছি এটি বেশিরভাগই শর্ট হয়ে যায়, যে কারণে আমাদের সাউন্ডগুলো দেখা যায় কিছুক্ষণ চলে আবার ড্রপ, আবার কিছুক্ষণ চলছে আবার ড্রপ, এরকম সমস্যা হয়। তো আমরা এটি এভাবে উঠিয়ে দিলে কিন্তু আমাদের টিভির সমস্যাটি দূর হয়, কিন্তু দূর হলেও এখানে একটি সমস্যা থেকে যায়, যেমন টিভিতে লাইন দিলে স্পিকারে ক্যাট করে একটি শব্দ হয়। তো এর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, এখানে যেই পার্সটি আছে এটি আপনারা একটি পরিবর্তন করে লাগাবেন, লাগালে আমাদের 3 নাম্বার যে নিচের ঠ্যাংটি আছে এই ঠ্যাঙের যেই বাদ বাকি পার্টসগুলো আছে এগুলো দেখে নেবেন। তো
দেখা যায় এটি লাগালেও আমাদের এই সমস্যাটি সমাধান হয় না, তখন আমরা এখানে ফিল্টার যেগুলো আছে এই ফিল্টারগুলো চেঞ্জ করে দিয়ে এখানে রেজিস্ট্যান্স আছে এগুলো মেপে সমস্যা পেলে চেঞ্জ করে দিব, তাহলে আমাদের সাউন্ডটি একেবারে নিখুঁতভাবে কাজ হয়ে যাবে। তো আপনাদের যে আর বেশি কিছু বলার নেই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর যে কোনো জায়গায় সমস্যায় পড়েন না কেন আপনি বলবেন, আমি সরাসরি আপনাদেরকে চেষ্টা করব ডায়াগ্রাম আকারে বোঝানোর জন্য এবং প্র্যাকটিক্যাল বুঝাবো। যদি আপনারা কমেন্ট করে বলেন তাহলে আমি আবার দোকানে ভিডিও তৈরি করব, যেহেতু দোকানে গাড়ির সাউন্ডে একটি সমস্যা হয়, এই কারণে আমি বাড়িতে ভিডিও করি যাতে বাইরের তেমন সাউন্ডের জন্য আপনাদের অসুবিধা না হয়। আপনারা বললে আমি বাড়িতে আমার টিউব আছে, এই টিউব নিয়ে সার্কিট নিয়ে তারপর বাড়িতে ভিডিও করে দিব। তো সবাই ভালো থাকবেন। এখানে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।